ভর্তা প্রেমীদের জন্য কিন্তু একটা সুখবর আছে। এই রেসিপিটা ভর্তা প্রেমীদের জন্য। লাউয়ের খোসা কুচি করে কেটে ভালো করে ধুয়ে নিয়ে একটু ভাপ দিয়ে নিতে হবে লবণ জলে। বেশ কিছুক্ষণ ভাপ দেওয়ার পরে জলটা স্ট্রেন করে নিয়ে ঠান্ডা করে নিয়ে এর মধ্যে রসুন, কাঁচা লঙ্কা আর ওই লাউয়ের খোসা ভালো করে মিক্স করে নিতে হবে। এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে আরও একটু ঘুরিয়ে নিতে হবে। তেলে কালো জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা করে বাটাটা দিয়ে নিতে হবে। চাইলে আপনারা শিলেও বাটতে পারেন। আর অল্প একটু মিষ্টি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এই রান্নাটা একেবারেই রেডি। গরম ভাতে একেবারেই নিমিষে ফিনিশ হয়ে যাবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি এরকম রেসিপি দেখার জন্য সাবস্ক্রাইবটা করে ফেলুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই রেসিপিটা করে খেয়ে জানাতে কিন্তু ভুলবেন না কেমন লেগেছিল। উপর থেকে সর্ষের তেল ছড়িয়ে নিয়ে পরিবেশন করে দিন। নিমিষেই ভাত ফিনিশ।